কালাফানির মাছ আলা এই ফাতিল দে আলা কালা সোয়া খালি আলা বলে ওটা ছেড়ে দাও ওটা ছেড়ে দাও ওটা ও সে হাই এটা রাখতে গেলি গিয়া তুমি নামরা না না ওটা ছোট না বড় এখানে ভালো দিন ধরবেন খালি বলো বডি দরবার খেলতে বড় বড় তো দাও খালি বড়টা এ কয়টা গেছে তিন আগে 13 টা গেছে তো আর 15 নেই ফাঁক দাও এ বেশি না পাঁচটা দিলে হ্যাঁ এ ছোট না ওই মাছটা এটা ছোট ছোট দাও একটা বড় দাও এই যে খালি দিন মাছটা তিনটা ফেটে গেল তুমি এত দিলাম এটা গেলে করে ওই যে হাত আছে না হাতটা করে দিছ না আগে 13 টা হনা ফেস্টা করে কয়টা করতে 13 আর 5 18 টা এ মারবে এনু তো ফাট লাগিছে লুকো মানা তিনটা দাও আমার জন ধরে না তিনটা দেন ধরে বা তিনটা দেন যা ধরুন রোদ দিছো কে রোদ হলা দে না না মানা করা হলো অনেক দিছটা নাকি হ্যাঁ সব দিছটা তুই তাদের একটা পাঁচটা হইরা দি দেখেন দিলা কোনা 18 আগে পাঁচটা 18 হচ্ছে 23 তিনটা তো 26 সুদা করে ধরেন দুইটা দাও তিনটা দাও পাঁচটা করে দিব তিনটা কে হ্যাঁ 26 এ পাঁচটা করে দাও সাথে দেখুন সাথে দাও হ্যাঁ তিনটা দাও আরে ভুলে তো দিও না শুরু না বড় নিচে দাও সুরতা বাইরে সারা হয় ওটা দাও এটা দাও সুরতা সারা বাইরে সারা হয় সারা বাইরে ওটা বাইরে সারা এই রোড ধরে যাও রোড আরে একটা বড় কাটা দাও একবার তোলা দাও স্যার দেখ স্যার আরে না ভুলিয়া দিন দাও 30 টাকা তাহলে আর বড় আছে নাকি ডালো ডালতে বলে বড় ফুল ফেলে এই যে তুমি মাথা মারতে বড় জাহাজ হ্যাঁ না এ শুরু তা সরো শুরুটা সারতা হয় রে উড়া বড় ওই মাছটা পুরো থাকে এটা শুরু হ্যাঁ বড় হ্যাঁ গোসল দাও ওটা শুরু উঠাও বড় না বড় এই তো শুরু হয়ে গেছে ওই যে এটা বড় দাও ভাষা দাও এই চার রাই হনে রেতে বড় মাছ বাবু ডালে তো 35 টাকা না হ্যাঁ হয় 30 না তো বুঝলে ডালো দাও বড় থাকলে রাখবা ডালো তো বুঝলে ডালো আনো আরেকটা জানো এই যে হিরিটা বড় মজা